এই ডাবল ডোরের যে ফ্রিজটা দেখছেন এটার সাথে আপনার 42,900 টাকা দামের ওয়াশিং মেশিন কিন্তু আপনারা কিন্তু গিফট হিসেবে পাবেন। এটার সাথে আবার 20,000 টাকাও ডিসকাউন্ট। ডিজিটাল ইনভার্টার, ডিজিটাল হচ্ছে আপনার বাসায় এটা ইউজ করলে কারেন্ট বিল কম আসবে। 100 টাকায় সারা মাস হয়ে যাবে। নো ফ্রস্ট, বরফ জমবে না। সাথে আবারও কিন্তু এটাতেও কিন্তু ব্লেন্ডার ফ্রি রয়েছে। এটা নরমাল পার্ট দেখেন কত সুন্দর একটা ফ্রিজ। 700 লিটার। আচ্ছা আচ্ছা, হিউজ ক্যাপাসিটি। দেখেন যাদের একটু বড় পরিবার আছে, অটোমেটিক আইস মেকার আছে, খুবই চমৎকার। বাম পাশে হচ্ছে আপনার ডিপ, ডান পাশে নরমাল। 10 বছরের ওয়ারেন্টি লেখাই আছে, 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারো আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, ফ্রিজের অফারের কথা অনেকেই বলছিলেন যে ভাই ফ্রিজের অফার নিয়ে একটা ভিডিও করার জন্য, তো তাদের জন্য কিন্তু আমরা আজকে হোলসেল ইলেকট্রনিক্সে চলে আসলাম মোহাম্মদপুর রিং রোডে। আর মানে এই প্রথম বাংলাদেশে আমার মনে হয় এই প্রথমই ভাই ফ্রিজে কেউ ওয়াশিং মেশিন দিচ্ছে। ফ্রিজ কিনলে ওয়াশিং মেশিন, মানে আপনার ঘরের ফ্রিজ কিনবেন, ওয়াশিং মেশিন, ঘরের দুটোই কিন্তু মেগা ডিসকাউন্টও কিন্তু থাকছে। মানে এখানে অফার কিন্তু লাইক আপনি তিনটা, আপনি ফ্রিজ কিনবেন, আপনি ক্যাশ ডিসকাউন্ট পাবেন, সাথে আরেকটা গিফট আছে, সাথে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। জাস্ট হচ্ছে আপনারা আপনার লোকেশন বলে দিলে, জাস্ট ডেলিভারি খরচ দিলে, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। আজকে ফ্রিজ কিনলে ব্লেন্ডার আছে, ফ্রিজ কিনলে ওভেন আছে, ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, ফ্রিজ কিনলে ওয়াশিং মেশিনও গিফট আছে এবং ক্যাশ ডিসকাউন্ট তো আছেই। তো আপনারা যারা আসতে চান, আমরা হোলসেল ইলেকট্রনিক্সের একবারে লোকেশনটা বলে দিব। আপনারা যারা শ্যামলী হয়ে আসতে চান, শ্যামলী হয়ে একবারে ইজি, 5-7 মিনিট লাগবে। রিং রোড, এটা হচ্ছে আদাবর থানা ঠিক উল্টা পাশে। আপনাদের সপ্তাহে কি ভাই 7 দিনে খোলা রয়েছে? আচ্ছা, কেউ যদি, আপনারা অনেকেই ভাই প্রবাসী আছে, তারা যদি নিতে চায় আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা বা ইমোতে নক করলে আপনারা তো ডেলিভারি দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, প্রবাসীদের ব্যাপারে আমি খুবই আন্তরিক, স্পেশালি তারা দেশের বাইরে আছে, তারা চাইলেও যে আসবে তা এসে নিতে পারে না, তো তাদের কনফিডেন্সটা আমাদের প্রতি অনেক বেশি থাকে। আচ্ছা আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা এক্সট্রা অর্ডিনারি কেয়ার করে থাকি। আচ্ছা আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, স্বাগত ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে আপনার বাড়িতে পৌঁছানোর পর্যন্ত যত দায়িত্ব আছে তারা কিন্তু দেখা যাচ্ছে আপনার কুরিয়ারে খুব সুন্দরভাবে। অনেকে আবার ভয় পায় যে ভাই ফ্রিজ যদি ভাঙা বা ট্যাপ খাওয়ার ভয় থাকে, এই ধরনের কোনো সুযোগ নাই, কারণ এগুলো আপনার সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে হয়ে আসে, ককশিট দেওয়া থাকে, যার কারণে কমপ্লিটলি সেফটি ওয়েতে যাবে। সেফটি, এবং যারা যখন কুরিয়ারে পাঠায় তাদেরকে কিন্তু ওইভাবে বলাই থাকে যেহেতু এটা ফ্রিজ, আপনাদের নিজ দায়িত্বে আপনারা কিন্তু এটা দিয়ে দিবেন। এবং যখন শুধু ফ্রিজ যায়, শুধু ফ্রিজে যাচ্ছে, ওই কোনো প্রোডাক্ট যাচ্ছে না, ওই প্রোডাক্টের সাথে আর কোনো প্রোডাক্ট, এগুলো তো কভারড ব্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এখানে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর ঢাকা এবং ঢাকার আশেপাশে জেলাগুলো আছে, এখানে আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা নিজস্ব পরিবহন দিয়ে আমরা পাঠিয়ে দিই, তাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দিই। তো বর্তমানে কি কি ফ্রিজ আছে এখানে, আশা করি যারা ব্র্যান্ডের ফ্রিজ কিনতে চান, সব ধরনের ব্র্যান্ডের ফ্রিজ, স্যামসাং, হিটাচি, শার্প, এই ব্র্যান্ডের ফ্রিজগুলো আজকের ভিডিওটাতে দেখাবো। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমাদের সাথে আজকে সাখাওয়াত ভাই আছে। ভাইয়া কেমন আছেন? জি ভালো আছি। ভাইয়া সর্বপ্রথম আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন। আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী, মোহাম্মদপুর রিং রোড। আচ্ছা, আদাবর থানার পাশে। সপ্তাহে কি 7 দিনে খোলা রয়েছে? হ্যাঁ, 7 দিনই খোলা আছে। আচ্ছা, আমরা জানলাম যে ভাই আপনাদের সর্বোচ্চ অফার চলছে, ফ্রিজ কিনলে ওয়াশিং মেশিন গিফট রয়েছে। রাইট। প্রতিটা ফ্রিজে কি আপনাদের গিফট রয়েছে কিনা? প্রতিটা ফ্রিজে আমাদের গিফট আছে এবং সঙ্গে মেগা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, বর্তমানে কি কি ব্র্যান্ডের ফ্রিজ আপনাদের কাছে পাওয়া যাচ্ছে? বর্তমানে আমাদের থাকবে হচ্ছে স্যামসাং এর ফ্রিজ, হিটাচি এবং শার্প। আচ্ছা আচ্ছা, এই কয়েকটা ব্র্যান্ডের দেখা যাচ্ছে ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। তো এখানে আমরা তো দেখছি সবগুলো ফ্রিজের সাথে আপনাদের কোনো না কোনো অফার রয়েছে। রাইট। আর এগুলো কি ভাই আপনাদের সারা বাংলাদেশে কি ডেলিভারি দিচ্ছেন কিনা? সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি আছে, সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, ডেলিভারি সিস্টেম আছে, তো কাস্টমাররা চাইলে নিতে পারবে। তো আজকে শুরু করবেন কোন ফ্রিজ দিয়ে ভাই? শুরু করব স্যামসাং এর একটা পপুলার মডেল আছে, এটার নাম হচ্ছে RB21। RB21 এই মডেলটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমত আমি এটার সাথে বলি, এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। ডিজিটাল হচ্ছে আপনার বাসায় এটা ইউজ করলে কারেন্ট বিল কম আসবে। 100 টাকায় সারা মাস হয়ে যাবে। সারা মাস 100 টাকায়, যেহেতু ডিজিটাল ইনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং একই সঙ্গে এটা 10 বছরের ওয়ারেন্টি পাবে কাস্টমার। আচ্ছা, কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে হচ্ছে 10 বছরের অফিশিয়াল ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, তো অনেকেই বলবে ভাই এগুলো যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা ওয়ারেন্টি সাপোর্টটা কিভাবে পাবে? হ্যাঁ, এটা স্যামসাং কোম্পানির সারা বাংলাদেশে এমন কোনো জেলা বা থানা নাই যেখানে তাদের সার্ভিস সেন্টার নাই। এটা দেখেন, এটা স্যামসাং এর অফিশিয়াল কাস্টমার কেয়ার নাম্বার। আচ্ছা, এখানে ফোন করলেই বাংলাদেশের যে কোনো জায়গায় তার বাসায় সার্ভিসটা দিয়ে দিবে। আচ্ছা, হোম সার্ভিস, বাসায় যে সার্ভিস দিবে। রাইট। আচ্ছা, এই ফ্রিজে বর্তমান এটা কত লিটার ক্যাপাসিটি? এটা 218 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন? এটার রেগুলার প্রাইস হচ্ছে 42,900 টাকা। আচ্ছা,
আমরা এটা মাত্র 35,900 টাকা দিব। এখন 35,900 টাকা হলেই আপনারা কিন্তু, তার মানে আপনি দেখেন এখানে আপনি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, প্রথমত আপনি 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, 7,000 টাকা। আচ্ছা, 7,000 টাকার একটা ক্যাশব্যাক, পাশাপাশি একটা ব্লেন্ডার ফ্রি পাচ্ছেন। ও, আবার সাথে কিন্তু একটা ব্লেন্ডারও কিন্তু, এই ব্লেন্ডারের কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি আছে। মানে ব্লেন্ডারও কিন্তু ওয়ারেন্টি আছে। এটা ভীষণ ব্র্যান্ডেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাতে আপনারা প্রায় 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে আপনার 35,900। 35,900। এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে, আপনি কন্ট্রোল লক সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং আপনি এটা হচ্ছে নরমাল পার্ট, উপরেরটা হচ্ছে নরমাল পার্ট, এটা ডিপ পার্ট। ডিপ পার্টটা বক্স করা আছে, বক্স করা অর্ধেক অর্ধেক। আচ্ছা আচ্ছা, 50-50। এবং এখানে কিন্তু আপনি যেটা পাবেন সেটা হচ্ছে যে আপনার খাবারটা দীর্ঘদিন টাটকা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইক আপনি একটা সবজি রাখলেন, আপনি 15 দিন পরে আপনি খেতে চাইলেন, আচ্ছা, যে অবস্থা ছিল সেই অবস্থা থাকবে, 15 দিন পর্যন্ত সবজি টাটকা থাকবে। আর হচ্ছে এটা আপনার ক্যাপাসিটি আমরা আগেই বলেছি 218 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, পাশাপাশি আরেকটা সেম কালার আছে, মানে এটা জাস্ট কালার চেঞ্জ। এটা হচ্ছে পার্পল ব্লু কালার, পার্পল কালার আর কি, পার্পল কালার। এবং এটা আরেকটা কালার আছে রেড কালার, রেড কালারও আছে। এখানেও আমাদের সেম অফার, সেম থাকবে। প্রাইসটা শুধু এটা 1000 টাকা বাড়বে, 36,900 টাকা। 36,900 টাকা এই কালারের জন্য মেগা গিফট থাকবে। আচ্ছা, এটা কিনলেও কিন্তু আপনারা হচ্ছে ব্লেন্ডার কিন্তু রয়েছে, মানে প্রতিটা আজকে যত ফ্রিজ দেখাবো সাথে কিন্তু গিফট আছে এবং মেগা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে। নেক্সট আমরা চলে আসছি RT27। আচ্ছা, এটা কত লিটার? 253 লিটার। এটা কিন্তু আবার নো ফ্রস্ট। আচ্ছা, নো ফ্রস্ট, বরফ জমবে না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা 253 লিটার। 253 লিটার। এটা খুব লেটেস্ট একটা ফ্রিজ। আচ্ছা, ডিপটা দেখছেন, এটাও কিন্তু ইনভার্টার। আচ্ছা, ডিজিটাল ইনভার্টার সিস্টেম এবং 10 বছরের ওয়ারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি সহকারে। এটা প্রাইস পড়বে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,900। 35,900 টাকা হলে কিন্তু ব্লেন্ডার ফ্রি থাকবে সাথে, আবারও কিন্তু এটাতেও কিন্তু ব্লেন্ডার ফ্রি রয়েছে, ওকে। ভীষণ ব্র্যান্ডের এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে ব্লেন্ডারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমরা এটাও স্যামসাং এর আরেকটা ফ্রিজ দেখছি। কত লিটার ক্যাপাসিটি হবে? এটা স্যামসাং এর হচ্ছে এটা 275 লিটার। 275 লিটার, ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু ব্ল্যাক কালার। এটা আবার পার্পল কালারও আছে, ওকে। পার্পল কালারও আছে, সিলভার কালারও আছে, ওকে। চমৎকার ফ্রিজটা। আচ্ছা, এই হচ্ছে ডিপ, নরমাল, ইনভার্টার, একই সিস্টেম। দাম পড়বে হচ্ছে এটার 54,900 কোম্পানি প্রাইস। আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে এটা 47,900। 47,900, মানে এটাতে আপনি কিন্তু পাচ্ছেন সেম 7,000 ডিসকাউন্ট পাচ্ছেন, 7,000 টাকার মতো কিন্তু ক্যাশব্যাক ডিসকাউন্ট। এখানে হচ্ছে ব্লেন্ডার ফ্রি, এটার সাথেও কিন্তু ব্লেন্ডার আছে, ওকে। খুবই চমৎকার। আমরা চলে আসবো একই কালার, এটা সিলভার কালার। আচ্ছা, এটা অফার সেম জিনিস, মানে আগে যে ফ্রিজটা দেখিয়েছি ওইটারই হচ্ছে, কিন্তু আপনার কালারটা হচ্ছে এটা কিন্তু লাইট গোল্ডেন কালার, রাইট, ওকে। এটার সাথেও কিন্তু ব্লেন্ডার আছে। আচ্ছা, নেক্সট আমরা একটু শার্পে যাই। শার্পে হচ্ছে এটা আপনার 315 মডেল। এটা মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, মেড ইন থাইল্যান্ডে দেখাতে পারি, ওকে। ভেতরটা এই যে ডিপ, আর এই হচ্ছে নরমালটা, খুবই চমৎকার। এটা কত লিটার হবে? এটা হচ্ছে আপনার 315 হচ্ছে গ্রোস ক্যাপাসিটি, গ্রোস। আচ্ছা, 315। আর নেট ক্যাপাসিটি 300 নিচে আছে। আচ্ছা আচ্ছা, 10 বছরের ওয়ারেন্টি পাবে। আচ্ছা, এটা জাপান টেকনোলজি শার্পের জেটেক ইনভার্টার। আচ্ছা, জেটেক ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ওকে। অনেক ফাংশনস আছে। তো এটারও সেম আমরা একটা অফার দিচ্ছি, এখানে আমরা মেগা ডিসকাউন্ট দেব 4,000 টাকা। আচ্ছা, পাশাপাশি আমরা কি করব, এখানে একটা সিঙ্গেল গ্যাস স্টোভ, গ্যাসের বার্নারটা। আচ্ছা, এটা কিন্তু গ্লাসের 3D গ্লাস ডিজাইন গুলো দেখেন কত চমৎকার। আচ্ছা, আরেকটা বিষয় যে ভাই, আপনারা ফ্রিজের সাথে ব্লেন্ডার দিচ্ছেন বা গ্যাস স্টোভ দিচ্ছেন, কারো যদি কোনো আইটেম প্রয়োজন না হয়, ওকে ফাইন। এখন আপনার বাসায় কি আছে? আচ্ছা, দেখা যায় ব্লেন্ডার আছে বা এই যে গ্যাস স্টোভ আছে, আপনার বাসায় আছে, মানে আপনারা গিফট এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করতে পারবে। ওনার অন্য কিছু লাগতে পারে, উনি যে কোনো কিছু নিতে পারবে, যে কোনো কিছু এটাই নিতে হবে এমন কোনো কথা না। উনি চেঞ্জ করে ওনার যেটা মন চায়, লাইক আপনি ব্লেন্ডার না নিয়ে ওভেন নিলেন। আমাদের কাছে কিন্তু এই ধরনের ছোট অ্যাপ্লায়েন্স প্রায় 50 ধরনের আছে। আচ্ছা, কোনো না কোনো কিন্তু ওনার প্রয়োজন আছে, আপনারা কমিউনিকেশন করে ওইটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা খুবই আন্তরিক এই বিষয়ে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে 4,000 ডিসকাউন্ট থাকবে এবং এই গ্যাস স্টোভ ফ্রি থাকবে। আচ্ছা, গ্যাস স্টোভ সহ গ্যাস স্টোভের দাম কিন্তু প্রায় 5,000 টাকা, 5,000 টাকা মার্কেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস 61,900। 61,900 টাকা আপনারা শার্প এটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার 455 গ্রোস ব্ল্যাক কালারের গ্লাস ডোর। এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, অনেক বড়। এটা কত লিটার ক্যাপাসিটি? 455 হচ্ছে গ্রোস, 455 লিটার। আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ক্যাপাসিটি। নেট ক্যাপাসিটি একটু কম হবে, ওকে। এখানে আপনার এটা থাইল্যান্ডের। আচ্ছা, এটার দাম হচ্ছে 1,01,000 টাকা। আচ্ছা, এটার সঙ্গে যে আপনার ফ্রি আছে মাইক্রো ওভেন,
ইলেকট্রিক ওভেন, মানে এটার সাথে এই ফ্রিজটার সাথে আপনারা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটা কিন্তু গিফট পাচ্ছেন। খুবই পাশাপাশি কিন্তু 5000 ডিসকাউন্ট পাবে। 5000 টাকা মানে 1,01,000 টাকা দাম আসে, সেখান থেকে 5000 দিলে হচ্ছে আপনার 96000। রাইট। আচ্ছা 96000। 10 বছরের ওয়ারেন্টি লেখাই আছে। 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, শার্প ব্র্যান্ডের, এটাও আপনারা দেখতে পারেন। পাশাপাশি যদি আমরা একটু এখানে হিটাচি দেখি, হিটাচি আছে এটা। অনেকের কিন্তু হিটাচি পছন্দ। আপনার এটাও কিন্তু আপনার হচ্ছে মেড ইন থাইল্যান্ডের। আচ্ছা মেড ইন থাইল্যান্ডের হবে। গ্লাস ডোর, বিশাল। 460 হচ্ছে গ্রোস ক্যাপাসিটি। 460। এই যে দেখেন কত বড় ডিপ। ডিপটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন ডিপটা কিন্তু অনেক বড় একটা ডিপ। ওকে, আচ্ছা এই হচ্ছে নরমাল, এবং এটা কিন্তু আপনার নেট ক্যাপাসিটি 403। নেট হচ্ছে 403। এবং এটার সঙ্গে শার্পের মাইক্রো ওভেন ফ্রি। ওরে দেখেন, আপনার এই হিটাচির সাথে শার্পের কিন্তু মাইক্রো ওভেনটা কিন্তু আপনারা গিফট হিসেবে পাবেন। ওকে রাইট। এবং এটার দাম হচ্ছে 1,08,500 টাকা। আচ্ছা এই এখান থেকে আমরা মেগা ডিসকাউন্ট দিব 6000 টাকা। 6000 টাকা দিলে প্লাস মাইক্রো ওভেন থাকবে, দুইটাই পাবে উনি। আচ্ছা তার মানে হচ্ছে 1,02,500। 1,02,500 টাকা হলে কিন্তু আপনারা এই দেখা যাচ্ছে সঙ্গে মাইক্রো ওভেনটা বিনামূল্যে পাচ্ছে। আচ্ছা সাথে মাইক্রো ওভেন যদি নিতে না চায়, অন্য কোনো প্রোডাক্ট আমরা দিতে পারবো, অন্য কোনো প্রোডাক্টে নিতে পারবে। আচ্ছা এরপরে এখানে স্যামসাং এর একটা বড় ফ্রিজ দেখছি। স্যামসাং এর বড় ফ্রিজ 345 লিটার। 345 লিটার। তার আগে আমি বলে নেই, স্যামসাং আরেকটা ক্যাপাসিটি আছে 321 লিটার, মানে 275 এর আর 345 এর মাঝামাঝি। আচ্ছা ওইটা আমাদের কাছে এই মুহূর্তে ডিসপ্লেতে নাই, বাট আমাদের স্টকে চাইলে দেওয়া যাবে, अवेलेबल আছে 321 লিটার। হ্যাঁ, ওইটা প্রাইস হচ্ছে আপনার 67900 টাকা। ওখানে আমরা 7000 টাকা ডিসকাউন্ট দিয়ে 60900 রাখবো। আবার পাশাপাশি ওনাকে আমরা এই ধরনের বড় ব্লেন্ডার দিব। দেখেন আপনি। আচ্ছা বড় একটা ব্লেন্ডার কিনতে পারবেন। বড় একটা ব্লেন্ডার দেব এরকম। আচ্ছা ওকে। সো এটার লুকসটা দেখতে ঠিক এরকমই। আচ্ছা এটা নিয়ে কথা বলতে পারি। এটা হচ্ছে RT37, এটার প্রাইস হচ্ছে 75900, 345 লিটার ক্যাপাসিটি। আচ্ছা নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ, অনেক বড়। আচ্ছা ওকে। ইনভার্টার টেকনোলজি। তো এটা প্রাইস 75900 টাকা। এখানে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 8000 টাকা। 8000 টাকার মতো ডিসকাউন্ট। তাহলে 8000 টাকা ডিসকাউন্ট থাকবে 67900। 67900 টাকা সঙ্গে এই বড় ব্লেন্ডারটা থাকবে। সাথে কিন্তু ব্লেন্ডার গিফট আছে। বিশাল বড় ব্লেন্ডার। আচ্ছা ঢাকার বাইরে যারা সাগত ভাই অনেকে নিতে চায়, অনেকে বললো তো ভাই আমরা ঢাকা থেকে একটা ব্লেন্ডার নিতে অনেক টাকা লাগবে, মানে এরকম একটা কাস্টমারের চিন্তা ভাবনা থাকে। তো ঢাকার বাইরের কাস্টমারগুলো যদি আপনারা কি করছেন, মানে তারা কিভাবে নিতে পারবে আপনাদের? না, তারা তো যে কন্ডিশন নিবে। আচ্ছা কন্ডিশন একটা ফ্রিজ কস্টিং কেমন আসতে পারে? খুব বেশি না তো, 800 900 1000 টাকা, মানে একবারে রিজনেবল। 1000 টাকার ভিতরে আপনারা সারা বাংলাদেশে আচ্ছা আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে স্যামসাং এর এই পাশে আরেকটা মডেল আমরা দেখছি। এটা কত লিটার ক্যাপাসিটি? এটা হচ্ছে আপনার ভিশনের। এটা সরি, এটা হচ্ছে স্যামসাং এর সেম, মানে এটার যে মডেলটা বা এটার যে ক্যাপাসিটি সেম মডেল, জাস্ট কালার আলাদা। আচ্ছা। এবং এটার সঙ্গে কিন্তু মেগা গিফট আছে। আচ্ছা এটার সাথেও কিন্তু আপনারা এই যে অনেক বড় একটা ব্লেন্ডার আছে, এটা কিন্তু ফ্রি পাবে। হ্যাঁ, এই যে আপনারা কিন্তু এর সঙ্গে 8000 টাকা ডিসকাউন্টও থাকবে। 8000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা এই ফ্রিজটাও দেখতে পারেন। এখন আমরা চলে আসবো হচ্ছে স্যামসাং এর যে বড় যে ফ্রিজ 465 লিটার। 465 লিটার স্যামসাং এর সবচেয়ে মোটামুটি বড় সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড়। এরপর আরেকটা অবশ্য আছে, সেটা আমাদের ডিসপ্লেতে নাই। আচ্ছা তো এটা হচ্ছে আপনার ভিতরের অংশটা। এগুলো তো 10 বছরের কম্প্রেসর। হ্যাঁ, 10 বছরের ওয়ারেন্টি। এবং এখানের সঙ্গে আমাদের প্রাইস আছে 94900 টাকা। 94। এখানে আমরা ডিসকাউন্ট করব 10000 টাকা। 10000 টাকা ডিসকাউন্ট। 84900। আচ্ছা, সঙ্গে যে মেগা গিফট থাকবে, বড় বিশাল বড় ব্লেন্ডারটা থাকবে। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন। ওকে, আচ্ছা এরপরে আমরা এখান থেকে আরো কিছু দেখাই। তো এখন আমরা মানে ডাবল ডোর একটু বড়, এটা 4 ডোর। 4 ডোর। আচ্ছা 4 ডোরের ফ্রিজ, মাথা নষ্ট। দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে এটা ডিপ পার্ট, নিচে ফুল ডিপ। আচ্ছা নো ফ্রস্ট। এটা শার্প ব্র্যান্ডের। শার্পের কত লিটার ক্যাপাসিটি হবে? এটা হচ্ছে আপনার 428 লিটার। 428 লিটার। দেখেন 4 ডোরের নেট ক্যাপাসিটি, খুবই চমৎকার। এটা গ্লাস ডোরের। আচ্ছা, এটা নরমাল পার্ট। হ্যাঁ, এটা নরমাল পার্ট। দেখেন কত সুন্দর একটা ফ্রিজ। আর এটা হচ্ছে আপনার এখানে আপনার এলইডি ডিসপ্লে আছে, এলইডি ইনভার্টার টেকনোলজি। ওকে, আচ্ছা আপনার এটা জাপানিজ ব্র্যান্ড। আচ্ছা, এটা প্রাইস মডেল নাম্বার 589, প্রাইস হচ্ছে 1,28,000 টাকা। আচ্ছা, 1,28,000 টাকা হচ্ছে দেখা যাচ্ছে রেগুলার প্রাইস। আর সঙ্গে আমরা ডিসকাউন্ট দিব। আমরা ডিসকাউন্ট বলতেছি। আচ্ছা ওকে, এটার সাথেও কিন্তু মাইক্রোওভেন, শার্পের মাইক্রোওভেনটা থাকবে। এই যে শার্পের মাইক্রোওভেনটা থাকবে। আর এটা 1,28,000 টাকা হচ্ছে, 8,000 ডিসকাউন্ট থাকবে। 8,000 টাকা ডিসকাউন্ট, মানে 1,20,000 টাকা। 1,20,000 টাকার ভিতরে আবার শার্পের মাইক্রোওভেন থাকবে। আচ্ছা, মাইক্রোওভেন সহ আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1,20,000 টাকা। ডাবল বেনিফিট। আচ্ছা, ডাবল বেনিফিট। ওকে, আর এরপরে যারা ডাবল ডোরের মধ্যে বড় ফ্রিজ নিতে চান, তাদের জন্য এটা মানে স্যামসাং এর। এটা স্যামসাং এর। এটা কিন্তু বাংলাদেশে যেসব কোম্পানিগুলো আছে ডাবল ডোর তৈরি করে, আচ্ছা, সবচেয়ে বড় কিন্তু এটা সবচেয়ে বড় ডাবল ডোরের মধ্যে। 700 লিটার। 700 লিটার। আচ্ছা, হিউজ ক্যাপাসিটি। দেখেন, যাদের একটু বড় পরিবার আছে, আচ্ছা, 700 লিটার একই সঙ্গে ডিপ এবং একটা রেফ্রিজারেটর ইউজ করে, একাধিক ফ্রিজ ইউজ করে,
আমি তাদেরকে অ্যাডভাইস করতে পারি যে মানে আপনি দুই তিনটা ফ্রিজ না নিয়ে একটা ফ্রিজ নিলে আপনার হয়ে যাচ্ছে 700 লিটার ক্যাপাসিটি যেহেতু। ওকে, সো এটা কিন্তু আপনার একটা মেগা অফার আছে এখানে, আর লুকিংটাও কিন্তু জোস মেগা অফার আছে এখানে আপনার হচ্ছে দাম হচ্ছে 1,75,900 টাকা। আচ্ছা, আমরা এখানে একটা ডিসকাউন্ট দিব। আমরা ডিসকাউন্ট দেওয়ার আগে আমি বলি এটার সঙ্গে কি ফ্রি আছে। এটার সঙ্গে স্যামসাং এর এই 9 কেজি ইনভার্টার ওয়াশিং মেশিন ফ্রি, মানে এই 42,900 টাকা দামের ওয়াশিং মেশিন ফ্রি। রাইট, মাথা নষ্ট। দেখেন এখানে এই ডাবল ডোরের যে ফ্রিজটা দেখছেন এটার সাথে আপনার 42,900 টাকা দামের ওয়াশিং মেশিন কিন্তু আপনারা কিন্তু গিফট হিসেবে পাবেন। সো এখন যদি কেউ বলে যে ভাই আমার ওয়াশিং মেশিন বাসায় আছে আমি কি নিব, তাহলে আমরা আপনাকে টিভি দিতে পারবো। টিভি আছে, অসুবিধা নেই, আপনার যা লাগে, মানে শোরুমে অনেক কিছু আছে। আচ্ছা, আপনারা নিতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে এর চেয়ে বড় উপহার হতে পারে না যে একটা ডাবল ডোর 1,75,000 কিনে একটা 42,000 টাকা দামের একটা আমি ওয়াশিং মেশিন পাচ্ছেন। এর চেয়ে অফার মেগা গিফট। আচ্ছা, মেগা গিফট। তো এটাতে ডিসকাউন্ট কত থাকবে ভাই? যেহেতু আমরা 42,000 টাকার প্রোডাক্ট দিচ্ছি, এটাতে আর ক্যাশ ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা 1,75,900 যদি মনে করে যে আমি ওয়াশিং মেশিন নিব না, অন্য কিছু নেগোশিয়েট করে আমরা কিছু একটা করতে পারবো। আচ্ছা, ওকে। তারপরে আমরা হিটাচি চলে আসি। হিটাচির এটা কত লিটার ক্যাপাসিটি? এটা হচ্ছে আপনার 638। এটা লুকিংটাও কিন্তু সুন্দর, গ্লাস ডোর। এটা কিন্তু আপনার ওয়ান অফ দা বেস্ট, বিকজ আপনি দেখেন এখানে কিন্তু সব ধরনের কমান্ড সিস্টেম আছে। আচ্ছা, বাহির থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি আইস চাচ্ছেন, আপনি পানি চাচ্ছেন, আপনি কি চাচ্ছেন সবকিছু কিন্তু আপনি এখান থেকে কমান্ড করবেন আর এখান থেকে পানি আসবে। ধরুন আপনি হালকা ঠান্ডা চাচ্ছেন, আচ্ছা, কমান্ড করেন। বেশি ঠান্ডা, কোল্ডেস্ট, কমান্ড করেন, মানে এখান থেকে আপনি নিতে পারবেন। আইস চাচ্ছেন, কমান্ড করেন, এখান থেকে চলে আসবে। আচ্ছা, ওকে। তো এটা সম্পূর্ণ গ্লাস ডোর, এটা জাপানিজ ব্র্যান্ড হিটাচি, মেড ইন থাইল্যান্ড। আর এটা বাম পাশেরটা হচ্ছে ডিপ, এখানে অটোমেটিক আইস মেকার আছে। অটোমেটিক আইস মেকার আছে, খুবই চমৎকার। বাম পাশে হচ্ছে আপনার ডিপ, ডান পাশে নরমাল। রাইট, ওকে। এটাও খুবই চমৎকার একটা ফ্রিজ। হিটাচির এই ফ্রিজটা দাম মার্কেটে আছে 3,52,900। আচ্ছা, আমরা এটার সঙ্গে স্যামসাং এর 10 কেজি যেটা, এটার সাথে ওয়াশিং মেশিন, এটার সঙ্গে 10 কেজি দাম হচ্ছে আপনার 47,900। এটা কিন্তু কমপ্লিটলি ফ্রি পাবে। আচ্ছা, এই 47,900 টাকার ওয়াশিং মেশিনটা কিন্তু হিটাচির এই ফ্রিজটার সাথে থাকবে, এবং সঙ্গে 20,000 টাকা ডিসকাউন্ট। এটার সাথে আবার 20,000 টাকাও ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে এটার প্রাইস আসতেছে হিটাচি 3,32,900, মানে ডিসকাউন্ট দেওয়ার পর সঙ্গে এই ওয়াশিং মেশিনটা 10 কেজি ইনভার্টার। আচ্ছা, তো এই যে ফ্রিজগুলো এছাড়াও তো দেখা যায় স্যামসাং হিটাচির সকল মডেলই আপনাদের কাছে अवेलेबल আছে। আচ্ছা, কাস্টমার এছাড়া অনেকেই আরেকটা জিনিস বলতে পারে ডিপ ফ্রিজ কি আছে। আচ্ছা, তো আমাদের কাছে ডিপ ফ্রিজের এখানে কি দেখেন, ডিপ ফ্রিজের এখানে আমরা পাশাপাশি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই যে শার্পের ডিপ ফ্রিজ আছে, ভালো ডিসকাউন্টে দেওয়া যাবে। আচ্ছা, শার্পের এটা প্যানাসোনিক আছে, এই যে প্যানাসোনিকের ডিপ ফ্রিজ আছে। আবার শার্পের ব্ল্যাক কালার অনেকে চায়। আচ্ছা, শার্পের নতুন যে কালার ব্ল্যাক কালার আছে, এটা আসছে। কনকা আছে, কনকা ডিপ ফ্রিজ আছে। কনকার আপনার গোল্ডেন কালার আছে, রেড কালার আছে। এগুলো আমাদেরকে ভালো ভালো ডিসকাউন্টে দেওয়া যাবে। আচ্ছা, তো যারা নিতে চায় এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকেই নিতে পারবে। তো শাকাত ভাই, আমরা তো মোটামুটি অনেকগুলো ফ্রিজ দেখলাম, সব ধরনের ফ্রিজই अवेलेबल আছে আপনার শোরুমে। তো কাস্টমার নেওয়ার প্রসেসটা একটু বলে দিবেন। হ্যাঁ, নেওয়ার প্রসেস হচ্ছে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারগুলো আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে বা ইমো করা আছে। কাস্টমাররা আমাদেরকে উনি যে প্রোডাক্ট পছন্দ করবে সেটা আমাদেরকে মেসেজ করলে বা ফোন করলে আমরা তাদের ঠিকানায় পৌঁছে দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর হোম ডেলিভারি বলতে কি ঢাকা শহরে কমপ্লিটলি হোম ডেলিভারি করা যায়। আচ্ছা, কিন্তু ঢাকার বাইরের যে জেলাগুলো আছে সেখানে আমাদের হচ্ছে যে তার যে এলাকা আছে ওখানে যদি কুরিয়ার সার্ভিস অফিস থাকে সেখান থেকে কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে। আচ্ছা, ঢাকার বাইরে নিলে আগে কি অ্যাডভান্স কেমন? ঢাকা শহরে আমরা অ্যাডভান্স নেই না নরমালি। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে হলে 10% টাকা অ্যাডভান্স করলে হয়, 90% টাকা উনি প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবে। এই ধরনের অপশন আছে। আচ্ছা, আর কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসতে পারবে? আমাদের এটা হচ্ছে শ্যামলী রিং রোড, এটা আদাবর থানার ঠিক পাশেই। আপনি আমাদের যে আচ্ছা, এখানে যদি দেখেন, আচ্ছা, এখানে ঠিক উল্টা পাশে কোন ব্যাংক আছে আপনাদের? এটা ব্যাংক এশিয়া আছে, এখানে প্রাইম ব্যাংক আছে। এখানে আপনার এই পাশে চলে আসেন। আচ্ছা, ঢাকা অর্থোপেডিক হাসপাতাল আছে, এখানে যমুনা ব্যাংক, মানে ভালো একটা আমাদের ভালো লোকেশন। 7 দিনে খোলা থাকে আপনার, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর এই অফারটা থাকবে কতদিন আপনাদের? এটা আমাদের নরমালি আমরা আসলে এই মাসের জন্য। আচ্ছা, এই মাসের জন্যই থাকবে। তো যারা নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা যাদের ফ্রিজ প্রয়োজন আপনারা এই অফারে ফ্রিজ কালেক্ট করতে পারেন।